আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। তো আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব, আপনারা যারা মোবাইল দিয়ে ভিডিও রেকর্ড করেন, তো আপনার মোবাইল দিয়ে যখন আপনি ভিডিও রেকর্ড করেন তখন আপনার মোবাইল দিয়ে ভিডিও রেকর্ড হয়, কিন্তু আপনার ভিডিওতে সাউন্ড রেকর্ড হয় না। তো এরকম সমস্যা যদি আপনার মোবাইলের ক্যামেরাতে থেকে থাকে, তো কিভাবে আপনি একটি সেটিং করার মাধ্যমে এই সমস্যার সমাধান করবেন, তো তার প্রচেষ্টা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে ফেহার টেক ভিডিও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অ্যাক্টিভ করে দিন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনার মোবাইল দিয়ে ভিডিও রেকর্ড করলে সাউন্ড রেকর্ড হয় না, তো এরকম সমস্যা থাকলে প্রথমে আপনার মোবাইলে থাকা ক্যামেরা সফটওয়্যারটি আপনি ওপেন করে নেবেন। তো এখানে ফটো মোড থাকলে এখানে আপনি ভিডিও মোডে টাচ করে দিবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভিডিও মোড চলে আসছে। তো এখন আপনি উপরে দেখতে পাচ্ছেন একটি সেটিং দেখা যাচ্ছে, তো এখন এই সেটিংয়ে আপনি টাচ করে দিবেন। তো সেটিংয়ে টাচ করার পর এখানে দেখতে পাচ্ছেন মাইক্রোফোন, তো এখানে দেখতে পাচ্ছেন একটি কিন্তু দাগ দেখা যাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন একটি দাগ, তো এই দাগের জন্য কিন্তু আপনার ভিডিও রেকর্ড করলে কিন্তু সাউন্ড রেকর্ড হয় না। তো এখানে আপনি এই দাগটা সরিয়ে দেওয়ার জন্য এখানে আপনি টাচ করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দাগটা কিন্তু এখান থেকে সরে গেছে। তো এখন আপনি বেগে চলে আসবেন। তো এখন আপনার মোবাইল দিয়ে ভিডিও রেকর্ড করলে সাউন্ড রেকর্ড হবে। তো এভাবে আপনি এই সেটিংটি করার মাধ্যমে কিন্তু আপনার মোবাইলের ভিডিও রেকর্ড করলে যদি আপনার সাউন্ড রেকর্ড না হয় ভিডিওতে, তো এই সেটিংটি করে আপনি কিন্তু সমস্যার সমাধান করে নিতে পারবেন। তো আজ এই ছিল ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি তো অবশ্যই লাইক কমেন্ট করবেন। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফিজ।